গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, মানে এখন বাজে হচ্ছে কয়টা, 3:30 মতো বাজে। তো আমি বিকালবেলা 4টার দিকে ঘুমাইছিলাম, দ্যাটস ওয়াই আমি মাত্র কেবল ঘুম থেকে উঠলাম একটু। অ্যান্ড এখানে লাইট একদমই ভালো নয়, এখন হচ্ছে 3:30 বাজে, দ্যাটস ওয়াই একদম অন্ধকার, চারদিকে অন্ধকার। বাট যে একটা লাইট আছে, এখানে দুইটা লাইট নষ্ট হয়ে গেছে, এই সাইডে দুইটা লাইট। সো এই লাইট দুটো থাকলে আর একটু ভালো বেটার লাইট পাওয়া যেত। তো বাথরুমে দাঁড়িয়ে কথা না বলে বাইরে যাই। আর আমার রুমমেট এখনও ঘুমায় নাই, ও দিনভর কম্পিউটার চালায়, দিনভর গেম খেলে, আবার রাত্রেও 5টা পর্যন্ত ইউটিউব দেখতে থাকে অ্যান্ড গেম খেলতেই থাকে। রাইট, তো আমি এগুলো সব এখানে নামায় রেখে গেছিলাম। তো আমি একটা কমেন্ট বের করতেছি, ফাইনালি কমেন্ট খুঁজে পাইছি, লেট মি শো। বাট তার আগে কিছু একটা বলার আছে, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে খুবই কষ্টে আছি, মানে খুবই দুঃখ লাগতেছে। আমি নেক্সট 14 দিন আমার ক্যামেরাটা ইউজ করতে পারবো না। আমার যে ক্যামেরা আছে সেটা ফোন ইউজ করতেছি আমি, কজ ক্যামেরার জন্য মানে ব্যাটারি, তো এই যে হচ্ছে ব্যাটারি, তো ব্যাটারিতে হচ্ছে কোনো ব্যাটারিতে চার্জ নেই। আমার দুইটা ব্যাটারি, আমার দুইটার একটাতেও ভালো চার্জ নেই। বাট মেইন ব্যাপার হচ্ছে চার্জ নেই, তো আপনারা বলবেন চার্জ দাও তাহলে, বাট আমি চার্জও দিতে পারবো না, কাজ এই ধরনের কেবল ওদের এখানে ঢুকানো যায় না। ওদের এখানে হচ্ছে চিকন কেবল, এই টাইপের কেবল লাগাইতে হয়। তো এই টাইপের কেবল আসলে আমি কনভার্টার খোঁজার জন্য একজনকে বলছিলাম, তো ও বললো আশেপাশে কোথাও পাওয়া যাবে না, কনভিনিয়েন্ট স্টোর্স বা এরকম কোনো জায়গায় যে পেতে পারে। তো ও ডলারামা গেছিলো, বাট পাই নাই। অ্যান্ড ডলারামা আর হচ্ছে ক্যানাডিয়ান টায়ারে গেছিলো মেবিও, বাট উনি খুঁজে পায় না এটা। সো দ্যাট মিনস আমি নেক্সট 13-14 দিন ক্যামেরা ইউজ করতে পারবো না। অ্যান্ড সব কিছুই ঠিকঠাক ছিল, সব কিছুই ভালো লাগতেছিল, বাট এখন তো মুড নষ্ট হয়ে গেছে। এনিওয়ে, তো কমেন্টটা খুঁজে পাইছি, সো কমেন্টে কী আছে সেটা দেখে নিই আগে। আরেকটা ব্যাপার, আপনাদের মধ্যে একজন কমেন্ট করছেন, ডোন্ট ফোকাস অন দ্য কোয়ান্টিটি, ফোকাস অন দ্য কোয়ালিটি। কোয়ালিটিতে কীভাবে ফোকাস করব? আমার কি 1 লাখ টাকার ক্যামেরা আছে? নাই। আমার কি 1 লাখ টাকার লেন্স আছে? নাই। এই মুহূর্তে আমার কাছে iPhone 7 আমি শ্যুট করতেছি, যতটা ভালো শ্যুট করা যায় আমি ততটা ট্রাই করতেছি, আমার দিক দিয়ে আমি বেস্ট করতেছি। ইভেন আফটার দ্যাট যদি আপনাদের মনে হয় যে কোয়ালিটি আরও বাড়াইতে হবে, দেন আপাতত কিছুদিন ভিডিও শ্যুট করবো না, কজ নিউ ফোন নেওয়ার প্ল্যান আছে অ্যান্ড নিউ লেন্স নেওয়ার প্ল্যান আছে। সো ইউ গাইস ক্যান কমেন্ট ডাউন অ্যান্ড দেখি আপনার কি জানান, যে আমি কি রেগুলার ভিডিও করবো নাকি 14 দিনের মতো আপাতত তো কিছু কিনতেও পারবো না, বাইরে যেতে পারবো না, দ্যাটস ওয়াই 14 দিন পরে ভিডিও দিব। সো কমেন্টে প্লিজ জানাবেন। কাঁচি ও ব্লেড আপনার কাছ থেকে রেখে দিবে এয়ারপোর্টে, এর কারণ হচ্ছে এগুলো অস্ত্র, ম্যাচও রেখে দিব। তাই আমি পরামর্শ দিব এগুলো রেখে যান, নাইলে এয়ারপোর্টে লাগেজ খুলতে হবে, এতে ঝামেলায় পড়বেন। আর কয়েল লাগবে না, কারণ কানাডায় মশা নাই। এই লাস্টের লাইনটা ঠিক আছে, আপনি ঠিকই বলছেন, কয়েল লাগবে না, কানাডায় মশা নাই, বাট স্টিল আমি নিয়ে আসছি তারপরেও। তো এখন আপনার প্রথম যেটা, কাঁচি ও ব্লেড আপনার কাছ থেকে রেখে দিবে। কাঁচি অ্যান্ড ব্লেড বলতে গেলে উনি বোঝাচ্ছে মেবি এটার কথা, কেচি। আর এটার কথা পরে আসি আমি, এটা হচ্ছে কেচির কথা বোঝাচ্ছে। তো কেচি আমি কিন্তু নিয়ে আসছি। তো কেচির ব্যাপার হচ্ছে, কেচি আপনি আনতে পারবেন, চেক ইন যে লাগেজ আছে লাগেজের ভিতরে দিয়ে আপনি কেচি আনতে পারবেন। বাট ছুরির দিক দিয়ে একটা বড় ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা আপনাকে ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ করছি হচ্ছে ক্যান উই ব্রিং নাইফ ইন এয়ারপ্লেন। তো এখানে লেখা আছে সুন্দর মতো যে এ নাইফ উইথ এ ব্লেড ওভার 6 সেন্টিমিটার মাস্ট বি প্লেসড ইন চেকড ব্যাগেজ। আমি এখানে একটা কথা বলতেছি যে এটা টোটালি ডিপেন্ড করে, এখানে লেখা আছে তার মানে যে আপনি আনতে পারবেন এরকম না। তো আমি যেটা বলতেছিলাম যে আমি আনছি এর মানে যে আপনি আনতে পারবেন এরকম কোনো কথা নেই। ব্যাপারটা হচ্ছে যারা চেক করবে, ব্যাগগুলো স্ক্যান করবে, এটা টোটালি তাদের উপর ডিপেন্ড করে। তারা যদি চিন্তা করে যে 6 সেন্টিমিটার, আপনার কাছে 4 সেন্টিমিটার সাইজের ছুরি আছে, তারপরেও তারা ওটা রেখে দিতে পারে। আপনার কাছে 7 সেন্টিমিটার ছুরি আছে, তারপরেও নাও রেখে দিতে পারে। ইট টোটালি ডিপেন্ডস আর কি। আমি এটা এই ব্যাপারে খুব একটা বেশি কিছু বলতে পারবো না, কজ এটা টোটালি ডিপেন্ড করে। যারা আপনার ছুরি মানে ব্যাগগুলো চেক করে তাদের উপরে ডিপেন্ড করে। তারা যদি চায় আপনাকে বড়গুলোও নিয়ে যাওয়ার পারমিট দিতে পারে, তারা যদি চায় আপনি ছোটোটাও নিয়ে আসতে পারবেন না। যদি রেখে দেয় তো রেখে দিবে, সমস্যা নেই, আপনি রেখে দিবেন, প্রবলেম আছে নাকি। বাট আপনি নিজের ব্যাগে ক্যারি করতে পারবেন না, এটা অবভিয়াসলি আপনার লাগেজে ক্যারি করতে হবে। লাগেজের ভিতরে আপনি একটা কাপড় বা গেঞ্জি এগুলোতে পেঁচায় নেবেন, তাতে ভালো হবে, তাতে আপনার জিনিসপত্রের ক্ষতি হবে না অ্যান্ড বেটারও হবে। এটাও নিয়ে আসছি, এটাও নিয়ে আসছি, এটাও নিয়ে আসছি, ব্লেডও নিয়ে আসছি। অ্যান্ড ওনার আরেকটা কোশ্চেন আছে, ম্যাচও রেখে দেবে, বাট ম্যাচ আমার কাছ থেকে রেখে দেয় নাই। তো ম্যাচ আপনি গ্যাস লাইট যদি আনেন তাহলে ওটা রেখে দিবে, বাট ম্যাচ রেখে দেয় না। আর ম্যাচ এমনি তো স্ক্যান করলেও পড়ে না, দ্যাটস অ্যানাদার থিং। বাট স্টিল ম্যাচ রেখে দেয় না কোনোদিনও, যে আমাদের যে দিয়াশালাই যেটা সেটা রেখে দেয় না। বাট গ্যাস লাইট যেটা আছে সেটা অবভিয়াসলি রেখে দেয়। গ্যাস লাইট কখনো ব্রিং করবেন না, নিয়ে আসবেন না সাথে। বাট ম্যাচ যদি আপনি চান তাহলে আপনি আনতে পারেন। এই ছিল এখনকার মতো ছোট ভিডিওতে। তো আমার শর্ট ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগতেছে। আপনাদের যে ছোট ছোট কোশ্চেনগুলো আছে সেগুলো আমি সলভ করার চেষ্টা করতেছি একটা একটা ছোট ছোট ভিডিও দিয়ে। এনিওয়ে এই ছিল, বাট আমি ক্যামেরা ইউজ করতে পারবো না, এটা আমার খুবই ভালো লাগতেছে না।
অ্যান্ড কনভার্টার তো আমি বাংলাদেশেও পাই নাই, দ্যাটস ওয়াই আই থিঙ্ক আপনি চাইলে আপনি খুঁজে টুজে যেখান থেকে পারেন কনভার্টার নিয়ে আসেন। আদারওয়াইজ এই ধরনের কিংবা এই দুবাইয়ে যে 3 প্লাগ আছে 3 প্লাগগুলো এখানে কাজে লাগে না এবং ওইটারও কনভার্টার পাওয়া যায় না। সো ইটস এ ভেরি হিট অ্যান্ড মেস, অনেক ঝামেলা। এনিওয়ে দ্যাটস ইট, গুড বাই।